हिसाबे आम कब विचार राइजक जिमान इलेक्शन जीतु आम इश्तेहार हिसाब से मानी इश्तेहार रखी ठीक हि हिसाब से आज आम शिव महोदय निर्देश मर्मे आम एन इतना सम्पूर्ण रूप मैं सजा तोलारे एस्टिमेट तैयार कर हिसाब से यार मानी समय और सुविधा तो लस्तुखे हो उठा ना जी लकडाउने आम बहुत हाराशास्ति दिले सीटकार उठी जीखि मग हम लगे भलम ठीक करा बर्तमान आम प्रथम स्टार्टते आम स्टार्ट कर नारी थका दिन आम दृष्टि सजा तोलार कारण मैं अफिशियल प्रसेस आम हारिमुजी लगे आसो हवा तो हाथा मैं एम सी एल ए हिसाब से समस्या एम सी एल ए हिसाब से मानी अपना मानने कथा दीसूँ ब्रिजक जी आम गुरु दायित्व आए तो सजा दिल विशेष मैं कब लगा ना जीख व्यक्ति नाव तो आम विनमूलिया मानुखि यातायातर मानी सुविधा तो लगे यार कहीं पैसा क्या ना जीतु यार गुरु दायित्व तो आम जीखि मानी परचालना तक गुरु दायित्व तो आम लीसूँ और सही हिसाब से आम आलोचना कर नाव मानने अना नियार जो व्यवस्था ठीक किसुमान आम गम पाल मैं आज इतना आगते कब विचार जी घाट आम इतना बन जी विभिन्न एरिया आज उद्योधन कार्यसूची अहार कारण सुविधार्थे आज ये घाट तो आम टेम्पोरारी भावे बना कि आम धूलाबारी और दलंगाड़ जी सब ऊर ये घाट तो हम कल आज जीतु मानने उद्योधन कार्यसूची तो सुकलमे कराने मानने स्थिर भावे थी कराने मानने जहाँ अस्थायी आम आज यू मानने घाट तो बनवा कल मानने सगर ऊरते ये घाट तो खरा हम ये मैं घोषणा कर सन्देह थको नागे यार कहो पैसा टकर लेना देना ना अपना सुविधा हिसाब से फ्री फ्री अपन अपना अह जा पारे मैं कलो विशेष और नक बीख जी आम शिव महोदय माननीय प्रमोद बड़ो सार निर्देश मर्मे ये नतुन सरकार आम शलग लब लगे तकों आम धन्य दु लगे जीतु सरकार नतुन हम आज आम समित षोलता रास्ता आम निर्माण कार्यसूची बर्तमान चलें और सीट सेंशन हल गोटे काम बर्तमान मानी स्टार्टिंग चलि सदस्य सको शांति और ऐक्य कारण सुस्थ्य कारण और कोरोना भाईरास मुक्त कारण सरकार सुस्थ मानी सरकार करें सहयोग कर तार कारण राइज अनुरोध रखी आल्लर ऊर सको शांति हक मैं दुआ कर मैं बक्तव्य ये सामरी मारो और उद्योधन कार्यसूची तो मैं आगे ना कि अल्लाहर ऊर दुआ कर भी सभापति सबे थको लगभग आदा अपनी अवला टपी पिंधा हिसाब से थकस अल्लाह हाल कर दी मैं सकुके नमस्कार जानसो आज जी दलंगाटर नाव उद्बोधन कार्यसूची इतना उपस्थित थका सको व्यक्ति मैं आंतरिक अभिनंदन जाची कारण आज दिन तो सचाक खूब डांगर दिन कब लगे कारण इमान दिने आज विगत सोतर बसरे जी आम यातायात व्यवस्था असुविधा बारिशा आए सकोरे मानने चिंतार होपार सिपार के हम कतर सुविधा ना तो
তো হেতু আজি আমি ইউপিপিএল সরকার গঠন করার পিছত আমি অকনমান হলো মানে চেষ্টা করেছিল যে আমি যেটো পরিবর্তন সরকার করিম আর পরিবর্তন সরকার করিম বলি যেটো আমি আশা করেছিল হয়তো আজি আমি প্রথম পদক্ষেপ লব পারিছো যে অকনমান হলো পরিবর্তন করিব পারিছো যদিও আমি দলংখন সম্পূর্ণরূপে করিব পড়া নগল তথাপিও মানে এই বারিষার দিনকেটাত অকনমান মানে সুবিধা করে হলো অহা যাওয়া করার কারণে আমার বিটিসি প্রধান মাননীয় প্রমোদ বড়ো ডাঙরিয়া সারলে মই আন্তরিক অভিনন্দন যাচিছো কারণ তেখেতর প্রচেষ্টাতে আজি আমার এই যাতায়াত সুবিধার কারণে যখন আমার যাত্রীবাহী নাও ইয়াত আমি আনিব পারিছো তেখেতলৈ মই অশেষ ধন্যবাদ যাচিছো আমার গুড়েশ্বর ব্লক উমেন উইংসর তরফৰ পৰা কারণ এই জায়গাখিনির বিশেষকৈ বারিষা আহিলে মহিলাসকলে অহা যাওয়া করার অকমান অসুবিধা হয় যাও বলে যাব নোৱাৰি বা কিবা বেমার হলেও হঠাৎ মানে ডক্টর এটা যাওয়ার অল্প অসুবিধা হয়ে আসে অন্তত এই নাওখনের জড়িয়ে মানুষখিনি অকনমান অহা যাওয়া সকাহ পাব তার কারণে মই আমার শিবসারলৈ আর আমার গুড়েশ্বর সমষ্টির মাননীয় এম সি এল এ স্যার পবিত্র কুমার বড়ো ডাঙরিয়ালৈ অশেষ ধন্যবাদ জানাইছো তেখেতর অশেষ প্রচেষ্টাত আজি আমি এইখানে আগবাড়ি অল্প সুবিধা পাইছো আর দলংর কামখিনি ইতিমধ্যে আগবাড়ি থাকা বলে আমি গম পাইছো যদিও কাম আরম্ভ হল কারণ গম পালে যেহেতু বারিষা আহি পালে হয়তো আর একটা দিন আমার কাম আরম্ভ নহব কিন্তু আমি আশা রাখিছো আমি অনাগত দিনত বহুত সোনকালে এই দলংখনের কাম আরম্ভ করব পাৰিম তো বাকি যিখিনি আমার স্থানীয় রাইজ আছে তেওঁলোকে যাতে আমার এই কেটা দিনত অকনমান অহা যাওয়া করার সুবিধা পায় আর এইখানে সুবিধা পোৱাৰ কারণে আমি ভগবানের ওসর বা আল্লাহর ওসর দোয়া মাগিছো আর ইয়ার জড়িয়ে স্থানীয় রাইজ উপকৃত হব বলে মানে আশা করছো নাই এটা এখানে অহা যাওয়া করার কারণে আমি সম্পূর্ণ বিনামূল্যা করা হয়েছে ইয়াত কোনো পয়সা দিব নালাগে কারণ নাওখন যোনে পরিচালনা করব তেখেতর দায়িত্বখিনি ইতিমধ্যে লওয়া হয়েছে গতি ইয়াত কোনো পয়সা দিব নালাগে অহা যাওয়া করার কারণে আজি জুন মাহর 10 তারিখ এই আমার গড়েশ্বর ব্লক ইউপিপিএলর উদ্যোগত আর আমার গড়েশ্বর পরিষদ সমষ্টির এম সি এল এ পবিত্র কুমার বড়ো ডাঙরিয়ার সহযোগত আর আমার বিটিসির চিফ প্রমোদ বড়ো নির্দেশত আজি যি আমার শুভ উদ্বোধনী এই শুভ উদ্বোধনী হিসাবে যদি নাকি আমার সমষ্টির অন্তর্গত দলংঘাট পুঠিমারি নদীর ইপারে সিপারে বহু দীর্ঘ বছর ধরে ব্যাঘাত জন্মি আছিল আর এই আজি সন্ধিক্ষণত যি আমার সন্মানীয় সকলরে গড়েশ্বর পরিষদের সমষ্টির এম সি এল এ পবিত্র কুমার বড়ো ডাঙরিয়ায় নাও চালিত নাও শুভ উদ্বোধনী করা হয়েছে আশা রাখিছো আজির পিছত নিশ্চয় আমার যেখানি বহু দীর্ঘ বছরিয়া যদি নাকি সমস্যা এই সমস্যাটো নিশ্চয় আমার জনসাধারণের লাগব বলে মই মানে অভিহিত করছো আর যুক্ত কথা আজি 17 বছর ধরে আমার এই দলংঘাটত বিপিএফর দিনত বিপিএফ সরকারের দিনত এটা দলং কেন্দ্রীয় কমিটির সরি কেন্দ্রীয় পুঁজির আবন্টন দি দলং ঘাটত আর সি সি ব্রিজ বনার কারণে আবন্টন দিয়া হয়েছিল আজি বিগত 17 বছর ধরে কোনো এটা হয়ে নুঠিল আর সে এই আমার বর্তমান পরিবর্তন সরকারের প্রমোদ বড়োর বলিষ্ঠ নেতৃত্বত আজি আমি কম সময়তে যেখানে এটা সমষ্টির পরিবর্তন হয়েছে এই কথাখিনি হয়তো আজি এই সন্ধিক্ষণক আমার শিব মহোদয়ক ধন্যবাদ মই জ্ঞাপন করছো আর যদি নাকি এটা আধুরা হওয়া কামখিনি নিশ্চয় অনাগত দিনত বারিষার পিছতে এই কামটা পুনের সম্পূর্ণ করার বাবে আরম্ভ হব বলে আমি এটা রাইজক আমি আহ্বান জানাইছো আর রাইজক আজি অবগত করছো নিশ্চিতভাবে যেহেতু আমার পরিবর্তন সরকারে ইতিমধ্যে আমার বিভিন্ন রাস্তাঘাট পদূলি আরম্ভ করেছে আর আজি যেখানে বিশেষকৈ যখন ব্যক্তিয়ে অতপ্রোতভাবে আমার দলের নেতৃবৃন্দ লাগি লাগি থাকা ব্যক্তিসকল মানে গড়েশ্বর ব্লকের হয়ে মানে
আমার দলীয়ভাবে ধন্যবাদ জ্ঞাপন করছো। আশা রাখিছো এই পরিবর্তন আজির পিছত যাতে আমার জয়যাত্রা যাতে আমি জয়ধ্বনি গাব পারো। গতি সমূহ আমার বিশেষকৈ যখন ব্যক্তিয়ে এই নাও বা যিখিনি আমার সমস্যাখিনি দাঙি ধরাত তেওঁলোকে আজি যিখিনি প্রচেষ্টাত আজি সফলতা অর্জন করলে তেখেতসকলে মই আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জ্ঞাপন করছো। আর যিখিনি আমার আগন্ত দিনবোৰত পরিবর্তনের মানে ক্ষেত্র আমি আমার যাক আমি ভিত্তি করে আমার এম সি এল এ পবিত্র কুমার বড় ডাঙরিয়াক যেহেতু কেন্দ্র করে আমার যেহেতু সমষ্টি উন্নয়নের ক্ষেত্র মানে প্রথম পদক্ষেপ আমি ইতিমধ্যে ঢাপলি মিলিছো। আর এই ভবিষ্যতে সকলরে সহায় সহযোগত আমি নিশ্চিতভাবে আমার যদি পরিবর্তন জয়যাত্রা এই কথাখিনি আমি বাস্তবত পরিণত করার কারণে সকলরে সমূহ রাইজর আমি সহায় সহযোগে কামনা করছো।